হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সুমন এসডি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো বটম ফ্রিজার। যে বটম ফ্রিজারগুলো হচ্ছে যেগুলো নিচে ফ্রিজার থাকে আর উপরে ফ্রিজ থাকে। তাহলে আজকে এই ভিডিওটা আপনার সাথে শেয়ার করব আর এটার ভালো দিক খারাপ দিক আপনাদের সাথে বলবো। আর আজকে দুইটা ফ্রিজ দেখাবো, দুইটা ফ্রিজ স্যামসাংয়ের বটম ফ্রিজার। সো আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আর যারা নতুন আছেন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ওকে, এটা হচ্ছে স্যামসাং এর 380 লিটারের বটম ফ্রিজ। সুন্দর একটা ফ্রিজ, ডিজাইন কোয়ালিটি সব দিক দিয়েই অনেক কোয়ালিটিফুল, সুন্দর একটা ফ্রিজ। এই যে ফ্রিজের সাইডটা দেখুন, খুব সুন্দর একটা ফ্রিজ। আর এটার ফ্রিজ থাকে উপরে, যেই শাকসবজি রাখার যেই জায়গা উপরে, ঠিক আছে। আর যেই ফ্রিজারটা এটা হচ্ছে নিচে, এই যে এটা হচ্ছে নিচে, এটা হচ্ছে ফ্রিজার। এটার মধ্যে আপনার মাছ মাংস মানে ডিপ জাতীয় যত খাবার আছে সব এটার মধ্যে রাখে, ঠিক আছে। আর এটা হচ্ছে ফ্রিজ, এটার মধ্যে শাকসবজি যত ফল ফুল যা আছে সব এই জায়গার মধ্যে। আরেকটা ভালো আছে, ঠিক আছে, এই জায়গার মধ্যে এক্সট্রা একটা ড্রয়ার আছে এই জায়গার মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে আপনারা ফল ফুড যত যাবতীয় জিনিস আছে, ঠিক আছে, এই জায়গার মধ্যে রাইখে খাইতে পারবেন অনেক দিন পর্যন্ত, ঠিক আছে। এটা অনেক দিন পর্যন্ত, ঠিক আছে, ফ্রেশ রাখে এই জায়গাটার মধ্যে। এটা হচ্ছে 360 লিটারের সুন্দর একটা ফ্রিজ, বটম ফ্রিজার। আর এটার ভালো দিক হচ্ছে, ঠিক আছে, এই ফ্রিজটার মধ্যে যে আপনারা যদি খাবার রাখেন, ঠিক আছে, খাবার রাখলে একটার গন্ধ আরেকটার মধ্যে ছড়ায় না, এটা হচ্ছে ভালো দিক। আর দ্বিতীয় দিক হচ্ছে এই ফ্রিজটার মধ্যে আয়নাইজার সিস্টেম আছে, ঠিক আছে, ডাবল কুলিং ফ্যান আছে, তাড়াতাড়ি ঠান্ডা করে এই ফ্রিজটার মধ্যে। এটা আমরা মালয়েশিয়ার মধ্যে বিক্রি করি মাত্র 1700 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 34,000 টাকা পড়ে, ঠিক আছে। ফুলি ইনভাইটের একটা ফ্রিজ। এই যে আপনারা ফ্রিজার সব এই জায়গার মধ্যে কন্ট্রোল করতে পারবেন, সব এই জায়গার মধ্যে। দারুণ একটা ফ্রিজ। ওকে, এই ফ্রিজটা হচ্ছে 580 লিটারের অনেক বড় একটা ফ্রিজ, স্যামসাংয়ের বটম ফ্রিজার। সেম আগে যেটা দেখছেন সেমই একই, ঠিক আছে। এইটা আপনার নিচে ফ্রিজার, এই যে এটা ফ্রিজারটা হচ্ছে নিচে। আর এটা ভালো দিক হচ্ছে এটার মধ্যে অনেকটি ড্রয়ার আছে, ঠিক আছে, অনেকটি। আপনি এটার মধ্যে আপনার 2 মনের মতন মাংস রাইখা খাইতে পারবেন, 2-3 মন, এত বড় একটা জায়গা এটার মধ্যে, ঠিক আছে। আমি যদি 5 মন, এটা মিথ্যা কথা, ঠিক আছে। আমি বাংলাদেশে অনেক ভিডিও দেখি যে বলে যে 5 মন 6 মন 4 মন মাংস খেয়ে রাখতে পারবেন, মিথ্যা কথা। এটার মধ্যে অনেকগুলো মাংস রাখতে পারবেন, 2-3 মনের মতন, এটা হচ্ছে ভালো দিক। আর দ্বিতীয় হচ্ছে এটা ফ্রিজটা দেখেন, অনেক বড় একটা ফ্রিজ, ঠিক আছে। এটার মধ্যে আয়োনাইজার, ঠিক আছে, খাবার রাখলে আপনার খাবারের গন্ধ ছড়াবে না এক খাবার থেকে আরেক খাবার। আর এটা হচ্ছে ফুলি টেম্পার গ্লাস, ও আগেরটার মধ্যে টেম্পার গ্লাস, ঠিক আছে। 100-150 কেজি ওজন বহন করতে পারবে এই গ্লাসগুলো, টেম্পার গ্লাস বলে, ঠিক আছে। এলইডি ফেস লাইট। আর এই জায়গার মধ্যে সব কিছু কন্ট্রোল করতে পারবেন এই জায়গার মধ্যে। আপনার ফ্রিজের যত কিছু আছে, ঠিক আছে, ফ্রিজের কন্ট্রোল মানে ঠান্ডা করে সব এই জায়গার মধ্যে কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখুন ফ্রিজটা বিশাল বড়। আর এটা ভালো দিক হচ্ছে আপনার এক খাবার আরেক খাবার মধ্যে লাগবে না, ঠিক আছে। আপনি যদি এই জায়গার মাংস রাখেন, এই যেমন মাছ রাখতে পারবেন, মুরগি রাখতে পারবেন, ঠিক আছে। আলাদা আলাদা সিস্টেম আছে জায়গাটা। আর এটা হচ্ছে ফ্রেশ রাখে খাবারগুলো। এটাও বিশাল একটা 580 লিটারের। আর এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা আমরা মালয়েশিয়ার মধ্যে বিক্রি করি মাত্র 2500 রিঙ্গিত, ঠিক আছে। এটা মাত্র বিক্রি করি 2500 রিঙ্গিত। আর যা কিনা এটা বাংলাদেশের টাকা মাত্র 50,000 টাকা, 50,000 টাকা পড়ে এই ফ্রিজটা। এই যে দেখুন আপনারা, বিশাল বড়, অনেক বড় একটা ফ্রিজটার কালারটা অনেক সুন্দর, ঠিক আছে, কালারটা অনেক সুন্দর। ইনভার্টার সিস্টেম,
অনেক ইলেকট্রিক সেভ করবে আপনার এই ফ্রিজটার মধ্যে, অনেক ইলেকট্রিক সেভ করবে। ওকে, আজকে এই পর্যন্তই গাইস। ওকে গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।